আজকে হচ্ছে 17 তারিখ, আর 19 তারিখে নাকি বাসজিগার সোসাইটি অফ বাংলাদেশ কর্তৃক আয়োজিত 25তম বাসজিগার এক্সিবিশন। তাহলে এখন আমরা এখানে কি করি? अबे साले এবার এই উঠ, ডিম বাচ্চা নিয়ে এখানে বয়ে থাকলে হইব? তুই শুনোস নাই 19 তারিখে বাসজিগার এক্সিবিশন, বেড়া তোকে নিয়ে তো সবকিছু হইব। আরে তোরা এখানে ঘুমাচ্ছেন, উঠ উঠ, সবটি উঠ, চল। বাসজিগার সোসাইটি অফ বাংলাদেশ কর্তৃক আয়োজিত 12তম বাসজিগার এক্সিবিশন 2025, যেখানে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন মিউটেশনের বাসজিগার পাখি আসবে প্রদর্শনের জন্য। স্থান মুক্তিযোদ্ধা টাওয়ার, কলেজ গেট, মোহাম্মদপুর, ঢাকা। ব্লগ জার্নি কিন্তু আসছে, আপনারা আসছেন তো?